हेलो स्टूडेंट्स, इतना करीम एक्सरसाइज 3.3 अनुशीलनी 3.3 लो जाओ। तो यार प्रथम क्वेश्चन तो आसिल क्वेश्चन तो सबा क्वेश्चन तो कैसे जे फाइंड द ट्रांसपोज ऑफ ईच ऑफ द फॉलोइंग मैट्रिसेस। ये कैसे जे तलब दिया मूलकक्षबर पक्षान्तर उलियब लगे है ना पक्षान्तर। तो इते तुम ए इज गिवेन 5, हाफ एंड माइनास वन एर अर्डर हो 3/1 तीन रो एट कलम। तो आम ट्रांसपोज कर ट्रांसपोज कर रोबिल कलम हो जाए। तो इतने तुम जी कलम आस रो जा एक कथा रो कलम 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 रो हो जाए। तो आम कब पारो 5/2 एंड माइनास वन यार अर्डर हो 1/3 ठीक है 3/1 मेट्रिक्स आसिल किंतु हो जा 1/3 एटो एन्सार। नेक्स्ट नम्बर टू कैसे जे बी सपोज धर लीजिए 1-1 2-3 सो बी ट्रांसपोज इज इक्वल टू हम फार्ष्ट रो आज 1-1 तो आम लिखिल फार्ष्ट कलम हिसाब तरपत सेकेंड रो आज 2-3 तो लिखिल सेकेंड कलम हिसाब तो यू आम एन्सार। सिमिलारलि थार्ड नम्बर तो थार्ड नम्बर तो हम तुम ये जी फार्ष्ट रो आए तुम पथाली ठियको एने ठीक है। तो आम थार्ड नम्बर तो कब सी जो लिखी लो सी सी इज इक्वल टू जो लिखी लो जे 1-5/6 √3 5/6 और आज 2-3 -1 सो इक जो ट्रांसपोज कर दूँ ट्रांसपोज कर फार्ष्ट रो लिखी लो फार्ष्ट रो आज 1-5/6 सेकेंड रो आज √3 5/6 थार्ड रो आज 2-3 -1 तो ये मैं हम ट्रांसपोज एक एन्सार हम। नेक्स्ट सब नेक्स्ट क्वेश्चन नम्बर टू क्वेश्चन नम्बर टू कह ए एंड बी गिवेन देन वेरीफाई दैट वेरीफाई कर दी मैं एटा कर दूँ। तो वेरीफाई कर दिले तुम कि लेफ्ट हैंड साइड उलियबा और तार पिछत राइट हैंड साइड उलियबा। तो लेफ्ट हैंड साइड हुई कि ए प्लस बी होल ट्रांसपोज। तो आम प्रथम ए प्लस बी कर लो तो ए प्लस बी कर आम यार डायरेक्ट कर ना इतना दिए आए बी दिए आए डायरेक्ट एड कर दिले हम 1-1 -4 एड कर 5/2 और इतना 1 एड कर 3 इतना 3 आस 5 आस एड कर 2 5+1 6 7+2 9 9+0 9 -2+1 -1 1+3 4 और 1+1 2 इतना ट्रांसपोज कर हल। तो ट्रांसपोज कर दिले तुम पाबा 5-6 -1 3-9 4 और ये हम 2-9 2 तो ये हमारे हल लेफ्ट हैंड साइड हो गल ठीक है। इतना आम राइट हैंड साइड उलियां रहा राइट हैंड साइड उलिया राइट हैंड साइड हम कि ए ट्रांसपोज राइट हैंड साइड ए ट्रांसपोज प्लस बी ट्रांसपोज। तो ए ट्रांसपोज कर दूँ डायरेक्ट क्वेश्चन पर लिखी दूँ हाँ 1-5 -2 2-7 1 ट्रांसपोज कर 3-9 1 और तार लगत तुम एड हम बी ट्रांसपोज। तो बी ट्रांसपोज मैं डायरेक्ट लिखी दूँ तार 4-1 1 नेक्स्ट हो 1-2 3 और हो -5-0 -5-0 1 इतना मैं ये दूटा एड कर ठीक है ये दूटा एड कर चम। तो एड कर पबा एड कर 1-1 -4 तक हम 5 5+1 6 -1 3 9 4 डायरेक्ट एड कर हल 2 9 और ये 2 तो तुम लक्ष्य कर लेफ्ट हैंड साइड और राइट हैंड साइड जो मेट्रिक्स पाल दो सेम हो आसे। सो आम कब लेफ्ट हैंड साइड इज इक्वल टू राइट हैंड साइड। तो आम कब ए प्लस बी होल ट्रांसपोज कर ए ट्रांसपोज प्लस बी ट्रांसपोज है देखो पारो एग्जाम्पल हिसाब हो गल। तो ये तुम क्वेश्चन तो हेनेकै आसे ठीक है क्वेश्चन जी दी तुम वेरीफाई कर दी तो ये हो गल। सिमिलारलि नम्बर तो एक हम ये होमवर्क करा नेक्स्ट सब नेक्स्ट क्वेश्चन तो कैसे गिवेन ए ट्रांसपोज एंड बी और क्वेश्चन तो कैसे देन फाइंड। तो तुमक जो ए ट्रांसपोज दी आसे तुम इतने आको ट्रांसपोज करा आको ट्रांसपोज करा कि पबा ये पबा 2-1 3-2
আর এক্স যদি ডাবল ট্রান্সপোজ করে এটা কি বোঝায়, এ বোঝায়, হ্যাঁ না, এ বোঝায়। তো এ মানে আমি এখানেই পাই গেলো, আমাকে এ ট্রান্সপোজ দিয়ে আসলে আমি এ পাই গেলো, আর বি তো অলরেডি দিয়ে আছে। তেতিয়াহলে আমার লাগে কি, এ প্লাস টুয়াইস বি হোল ট্রান্সপোজ। তো ফার্স্ট আমি এ প্লাস টুয়াইস বি উলিয়াই লওঁ। তো এ এ আছে মাইনাস টু ওয়ান থ্রি টু প্লাস টুয়াইস বি, টুয়াইস বি, বি মানে আছে মাইনাস ওয়ান জিরো ওয়ান টু। এটা টু মাল্টিপ্লাই করে দিবা, মাইনাস টু ওয়ান থ্রি টু, টু মাল্টিপ্লাই করে দিয়া, টু মাল্টিপ্লাই করে দেবা মাইনাস টু জিরো টু ফোর। এটা অ্যাড করলে হল, অ্যাড করলে হয়ে আছে মাইনাস টু মাইনাস টু মাইনাস ফোর ওয়ান, থ্রি প্লাস টু ফাইভ, টু প্লাস ফোর সিক্স, আই গল। এতে আমাক লাগে কি, আমাক লাগে এ প্লাস টুয়াইস বি হোল ট্রান্সপোজ লাগে। তো হোল ট্রান্সপোজ করলে কি হবো, যে মাইনাস ফোর আর ফাইভ টু তোমার এটা রো হয়ে যাব, আর ওয়ান সিক্স এটু রো হয়ে যাব। তো এটা আমার অ্যান্সার হয়ে গেল, হব। নেক্সট নেক্সট কোয়েশন কৈছে, ফর দ্য ম্যাট্রাইসেস এ অ্যান্ড বি ভেরিফাই দ্যাট, ভেরিফাই করে দিছে। তো মই এটা করে দিও আর এটা কই লবা। তো ফার্স্ট কই আছে কি, যে এ বি উলিয়াব লাগিব, হ্যাঁ না, এ বি হোল ট্রান্সপোজ আছে, প্রথমতে এ বি উলিয়াই লও। সো এ বি উলিয়াব লাগিলে তোমার প্রথমতে মাল্টিপ্লাই করব লাগিব ওয়ান মাইনাস ফোর থ্রি, আর ইয়ার লগত মাল্টিপ্লাই হব মাইনাস ওয়ান টু ওয়ান। এটা তুমি লক্ষ্য করিবা ইয়ার অর্ডার কিমান, ইয়ার অর্ডার হল থ্রি বাই ওয়ান ম্যাট্রিক্স, ইয়ার অর্ডার ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স। তো যেটা রিজাল্টেন্ট ম্যাট্রিক্স হব সেটা তোমার হব অর্ডার থ্রি বাই থ্রি, ইয়ার প্রথম টু আর ইয়ার লাস্টর টু থ্রি বাই থ্রি হব। তো মাল্টিপ্লাই করলে হল, ফার্স্ট রো ফার্স্ট কলম করলে মাইনাস ওয়ান, ফার্স্ট রো সেকেন্ড কলম করলে টু, ফার্স্ট রো থার্ড কলম করলে ওয়ান, ফার্স্ট রো সেকেন্ড ফার্স্ট সেকেন্ড রো ফার্স্ট কলম, সেকেন্ড রো ফার্স্ট কলম, তেতিয়া এইটো হ'ব তোমাৰ মাইনাছ এইট আৰু এইটো হ'ব মাইনাছ ফ'ৰ। একেদৰে থাৰ্ড ৰ' ফাৰ্ষ্ট কলম, থাৰ্ড ৰ' ছেকেণ্ড কলম, থাৰ্ড ৰ' থাৰ্ড কলম, আহি গ'ল। এতিয়া আমি কৰিম কি, এ বি হোল ট্ৰেন্সপ'জ কৰি চাওঁ। এ বি হোল ট্ৰেন্সপ'জ কৰি দিলে মাইনাছ ওৱান ফ'ৰ মাইনাছ থ্ৰী, টু মাইনাছ এইট ছিক্স, ওৱান মাইনাছ ফ'ৰ থ্ৰী। এইটো হ'ল, এইটো হ'ল আমাৰ লেফ্ট হেণ্ড ছাইড। এতিয়া মই ৰাইট হেণ্ড ছাইডটো উলিয়াম, ঠিক আছে। এতিয়া ৰাইট হেণ্ড ছাইডটো, ৰাইট হেণ্ড ছাইড কি আছে, বি ট্ৰেন্সপ'জ এ ট্ৰেন্সপ'জ। তো মই এতিয়া প্ৰথমতে বি ট্ৰেন্সপ'জটো লিখি লওঁ, ৰাইট হেণ্ড ছাইড আছে বি ট্ৰেন্সপ'জ, তাৰপিছত আছে চাবা বি ট্ৰেন্সপ'জ, তাৰপিছত আছে এ ট্ৰেন্সপ'জ। ৰ'বা এইখিনি মচি দিওঁ, এ ট্ৰেন্সপ'জ। সো বি ট্রান্সপোজ কি হব, তোমার বি আসলে মাইনাস ওয়ান টু ওয়ান, তো হব তোমার মাইনাস ওয়ান টু ওয়ান, এটা তোমার থিয়ক হয়ে গেল না, কলম ম্যাট্রিক্স হয়ে গেল। আর এটা হব তোমার এ ম্যাট্রিক্সটু দিয়ে আসলে ওয়ান মাইনাস ফোর থ্রি, তো হব এটা ওয়ান মাইনাস ফোর থ্রি। তো মাল্টিপ্লাই করলে হল, এয়ার অর্ডার হয়েছে থ্রি বাই ওয়ান, এয়ার অর্ডার হয়েছে ওয়ান বাই থ্রি। তো আমার যেটা রিজাল্টের ম্যাট্রিক্স আহিব এটা আহিব থ্রি বাই থ্রি। সো এটা মাল্টিপ্লাই করবে, ফার্স্ট রো ফার্স্ট কলম, ফার্স্ট রো সেকেন্ড কলম প্লাস হব, আর ফার্স্ট থার্ড কলম করলে মাইনাস থ্রি। একে তো করে যা ওয়ান মাইনাস ফোর থ্রি, এটা তুমি লক্ষ্য করা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডের ভ্যালুটা সেম আইসে। সো আমি কব যে এ বি হোল ট্রান্সপোজ করে দিলে আমি বি ট্রান্সপোজ এ ট্রান্সপোজ পাব, প্রুভ হয়ে গেল। তোমালোকে এইবিলাক নোটস পাই যাবা টেলিগ্রাম গ্রুপত, যেটো এই ভিডিও ডিসকাশনত দিয়া হৈছে, জয়েন হৈ লোৱা, তাতে পাই যাবা। নেক্সট চাবা সিক্স নম্বৰৰ ফাৰ্ষ্ট কুৱেশ্যনটো চাবা, ফাৰ্ষ্ট কুৱেশ্যনটো দিয়া হৈছে এ দিয়া আছে, আমি তাৰমানে এ ট্ৰেন্সপ'জটো উলিয়াই চাওঁ। এ ট্ৰেন্সপ'জটো হ'ব কছ আলফা মাইনাছ ছাইন আলফা, ইয়াতে তোমাৰ হ'ব ছাইন আলফা, আৰু ইয়াতে হ'ব কছ আলফা, এইটো হ'ল এ ট্ৰেন্সপ'জ। এতিয়া ভেৰিফাই কৰিব দিছে কি, যে এ ট্ৰেন্সপ'জৰ লগত এ মাল্টিপ্লাই কৰিলে, এ ট্ৰেন্সপ'জৰ লগত এ মাল্টিপ্লাই কৰিলে কি হয়, আইডেণ্টিটি মেট্ৰিক্স হয় বুলি ভেৰিফাই কৰি দিছে। তো আমি মাল্টিপ্লাই কৰি চাওঁ কি আহে, কছ আলফা, এতিয়া আছে মাইনাছ ছাইন আলফা, ছাইন আলফা আছে, ছাইন আলফা, আৰু ইয়াতে আছে তোমাৰ কছ আলফা। এতিয়া ইয়াৰ লগত মাল্টিপ্লাই কৰিব লাগিব এ, এ মেট্ৰিক্স মানে কছ আলফা ছাইন আলফা মাইনাছ ছাইন আলফা প্লাছ কছ আলফা। এতিয়া মাল্টিপ্লাই কৰিবা, ফার্স্ট রো ফার্স্ট কলম, ফার্স্ট রো ফার্স্ট কলম কইলো,
ফার্স্ট রো সেকেন্ড কলম করিবা, ফার্স্ট রো সেকেন্ড কলম। এতিয়া আমি সেকেন্ড রো যাম, সেকেন্ড রো ফার্স্ট কলম। তো কইলে বাবা সাইন আলফা কস আলফা মাইনাস সাইন আলফা কস আলফা, আর সেকেন্ড রো সেকেন্ড কলম করলে সাইন স্কোয়ার হয়ে আছে আর কস স্কোয়ার হয়ে আছে। এটা সব এখানে ক্যান্সেল জিরো হয়ে যাব, এখানে ক্যান্সেল জিরো হয়ে যাব। সো আমি পাও, আমি কি পাও সবা, এটা হয় ওয়ান, সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ার ওয়ান হয়, এটু ওয়ান। তো এটা কি বোঝায়, আইডেন্টিটি ম্যাট্রিক্স বোঝায়। তোমার এটা প্রুভ হয়ে গেল, ঠিক আছে। আমার এখানে কুয়েশনটা কইছিলে যে এ ট্রান্সপোজ লত এ মাল্টিপ্লাই করলে আইডেন্টিটি ম্যাট্রিক্স হয়, তো তোমার হয়েছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, ঠিক আছে। সেকেন্ডটো সেম হবো কই লবা। নেক্সট কুয়েশনটা কইছে শো ড্যাট, সেভেন নাম্বারটা যা, শো ড্যাট দ্য ম্যাট্রিক্স এ ইজ এ সিমেট্রিক ম্যাট্রিক্স। সিমেট্রিক ম্যাট্রিক্স কাক কয়, যেতে তোমার এ ট্রান্সপোজ করার পিছত এ আহিব তাক কয়া হয় সিমেট্রিক ম্যাট্রিক্স। আর স্কিউ সিমেট্রিক কাক কয়, যেতে তোমার এ ট্রান্সপোজ করার পিছত মাইনাস এ আহিব তাক কয়া হয় স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স। তো এটা তোমার এ ট্রান্সপোজ করেছো, এ ট্রান্সপোজ করার পিছত যদি এ আহে তেতে কব পারিবা সিমেট্রিক। তো এটা তোমার এ দিয়া হয়েছে, এ ট্রান্সপোজ করেছো, এ ট্রান্সপোজ করলে তোমার ফার্স্ট রো লিখিম, হ্যাঁ ফার্স্ট রো, তার মানে ফার্স্ট কলমটুক আমি লিখেছো ফার্স্ট রো হিসাবত। তারপর আমি সেকেন্ড কলমক লিখেছো সেকেন্ড রো হিসাবত, সো আর নেক্সট থার্ড যেটা কলম আছে সেটা আমি থার্ড রো হিসাবত লিখি আছো, এখানে লিখা হল। এটা তুমি লক্ষ্য করা এ ট্রান্সপোজ আর এ যেটা লক্ষ্য করেছো সেম আহি আছে, ডাইরেক্ট সেম আহিছে। সো আমি কব পারো এ ইজ সিমেট্রিক, সিমেট্রিক সমমিত, হ্যাঁ এ যেটুমূলক অক্ষ আছে সেটা সমমিতমূলক হয়ে আছে এখানে, ঠিক আছে এখানে হয়ে আছে। তার উপরে তুমি এইদরে চেক করবো পারিবা যে ইয়াতে তোমার মাইনাস ওয়ান আছে, ইয়াতেও মাইনাস ওয়ান আছে, ইয়াতে ফাইভ আছে, ইয়াতেও ফাইভ আছে, ইয়াতে ওয়ান আছে, ইয়াতে ওয়ান আছে। তার মানে এই ডায়াগোনেল হিসাবত, এই ডায়াগোনেল হিসাবত যদি চেক করা এটা তোমার কি হয়ে আছে সমমিত হয়ে আছে, না সিমেট্রিক হয়ে আছে। একেদরে আমি সেকেন্ডটো কব পারো, সো ইয়াতে ওয়ান আছে আর এখানে আছে মাইনাস ওয়ান, হ্যাঁ না এটা মাইনাস ওয়ান, এটা আছে প্লাস ওয়ান, এটা মাইনাস ওয়ান, এটা আছে প্লাস ওয়ান, তার মানে স্কিউ সিমেট্রিক হবো। আর স্কিউ সিমেট্রিকর কারণে তোমার যেটা ডায়াগোনেল এন্ট্রিস, ডায়াগোনেল ডায়াগোনেলবিলাক জিরো হবো লাগে, তো ইয়াতে চোৱা জিরো আছেই, ডায়াগোনেলবিলাক এখানে জিরো দিয়া হয়েছে, তো এটা আমার স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স হয়ে আছে। হব নেক্সট, হব নেক্সট কুয়েশনটো গৈ আছে কুয়েশন নাম্বার এইট। এটা আমি নোট দিছিলোঁ এটা যে এ প্লাস এ ট্রান্সপোজ ইজ সিমেট্রিক ম্যাট্রিক্স, নোট দিয়া হয়েছিল। তো ইয়াতে তোমার ভেরিফাই করবে দিছে, এটা ম্যাট্রিক্স দিছে এ, ভেরিফাই করবে দিছে যে এ প্লাস এ ট্রান্সপোজ সিমেট্রিক হয়। এটা তো হবই আছে সিমেট্রিক, কারণ আমি নোট হিসাবে পাইছো না অলরেডি যে এ প্লাস এ ট্রান্সপোজ সিমেট্রিক হয় আর এ মাইনাস এ ট্রান্সপোজ কিউ সিমেট্রিক হয়, দেওয়া হয়েছে লাস্ট ক্লাসত। তো ইয়াতে তোমার কি আছে এ গিভেন, তো এ ট্রান্সপোজের ভ্যালুটো হয়ে আছে ওয়ান সিক্স ফাইভ সেভেন। এটা তুমি যদি এ প্লাস এ ট্রান্সপোজ উলিয়াইছো, এ মানে ওয়ান ফাইভ সিক্স সেভেন প্লাস এ ট্রান্সপোজ ওয়ান সিক্স ফাইভ সেভেন এড করেছো, এড করলে হয়ে আছে টু ফাইভ প্লাস সিক্স ইলেভেন, সিক্স প্লাস ফাইভ ইলেভেন, সেভেন প্লাস সেভেন ফোরটিন হল। এটা তুমি যদি এ প্লাস এ ট্রান্সপোজ হোল ট্রান্সপোজ করেছো তো আহিব কি টু ইলেভেন ইলেভেন ফোরটিন, সেম আহি আছে, তার মানে এ প্লাস এ ট্রান্সপোজ আহি গেল। তার মানে আমি কি কব যে এ প্লাস এ ট্রান্সপোজ যেটা ম্যাট্রিক্স এটা সিমেট্রিক হয়ে আছে, সমমিত হয়ে আছে, প্রুফ হয়ে গেল, ভেরিফাই করবো দিয়েছিল, মিলিয়ে আছে আমার ইয়াতে, ঠিক আছে। দিয়া নেক্সট, নেক্সট কুয়েছে ফাইন্ড হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজ অ্যান্ড হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ, একে হয় না আগের কুয়েশনের নিচে না। আগের কুয়েশনত কি আছিলে, আগের কুয়েশনত আছিলে এ প্লাস এ ট্রান্সপোজ আমি উলিয়াইছিলো না, এখানে করেছো। তো ইয়াতে তুমি যদি হাফ মাল্টিপ্লাই করে দিয়া, হাফ মাল্টিপ্লাই করে দিলে হয়ে গেল। তো ইয়াতে তোমার কুয়েশন যেটা কই আছে সেই কুয়েশনত কয়ে আছে যে হাফ মাল্টিপ্লাই করে এ প্লাস এ ট্রান্সপোজ বনাব লাগে। তো তুমি প্রথমতে এ ট্রান্সপোজ উলিয়াইছো, এ ট্রান্সপোজটো হবো জিরো মাইনাস এ মাইনাস বি, তো হব এ জিরো মাইনাস সি বি সি জিরো। এটা এ লগত এ ট্রান্সপোজ এড করে যাবা, এ লগত এ ট্রান্সপোজ এড করলে হল, ডাইরেক্ট ইয়ারপরে করে দিও জিরো প্লাস জিরো জিরো, এ মাইনাস এ জিরো, বি মাইনাস বি জিরো, এটা জিরো হব গোটেটা, গোটেই কাটেই জিরো হব, হ্যাঁ না। তো এ প্লাস এ ট্রান্সপোজটো কি হল জিরো ম্যাট্রিক্স হয়ে গেল। তো এতিয়া হলে হাফ যদি মাল্টিপ্লাই করে দিয়া ইয়াতে হাফ মাল্টিপ্লাই, তো কি হবো এটা তোমার জিরোই হব, তো ইয়ার অ্যান্সারটা আমার জিরো হল,
ঠিক আছে, একেদৰে তুমি এ মাইনাছ এ ট্ৰেন্সপ'জ উলিয়াই তাৰ লগত হাফ মাল্টিপ্লাই কৰিলে যিটো পাবা এইটো এনচাৰ আহি যাব, হ'ব নে? ইয়াতে যদি এই মেট্ৰিক্স দিয়া আছে, এই মেট্ৰিক্সটো চিমেট্ৰিক নে স্কিউ চিমেট্ৰিক? স্কিউ চিমেট্ৰিক হয়, এ হৈছে স্কিউ চিমেট্ৰিক মেট্ৰিক্স, হয় নাই? তো এ যদি স্কিউ চিমেট্ৰিক হৈ আছে, ইয়াতে এ স্কিউ চিমেট্ৰিক, তো স্কিউ চিমেট্ৰিক হোৱাৰ কাৰণে কি হৈ আছে, এ প্লাছ এ ট্ৰেন্সপ'জটো জিৰ' মেট্ৰিক্সলৈ কনভাৰ্ট হৈ আছে, জিৰ' মেট্ৰিক্স, এইটো অলৱেজ হৈ যাব, জিৰ' হৈ যাব, মানে অলৱেজ জিৰ' হ'ব, স্কিউ চিমেট্ৰিক হোৱাৰ কাৰণে অলৱেজ জিৰ' হ'ব। নেক্সট হ'ব, নেক্সট এইটো ইম্পৰ্টেণ্ট কুৱেশ্যন হয়, পৰীক্ষাত আহি থাকে এই কুৱেশ্যনটো, বাকীবিলাক নাহেই ইমান। তো ইয়াৰে কুৱেশ্যনটো কৈছে কি, এক্সপ্ৰেছ দ্য ফলোয়িং মেট্ৰাইচেছ এজ দ্য ছাম অফ চিমেট্ৰিক এণ্ড স্কিউ চিমেট্ৰিক মেট্ৰিক্স। তো ইয়াতে কৈছে যে তলত দিয়া স্কুৱাৰ মেট্ৰিক্স, হয় না, তলত যিবিলাক বৰ্গমূলক অক্ষ আছে, বৰ্গমূলক অক্ষক এটা সমমিত আৰু এটা বিষম সমমিত মূলক অক্ষৰ যোগফল হিচাপে প্ৰকাশ কৰিব লাগে। তো ইয়াতে তোমাৰ মই দুই নম্বৰটো কৰি দিওঁ, ছেকেণ্ড কুৱেশ্যনটো। ইয়াতে ধৰি লোৱা যে ছাপ'জ যিটো আমাৰ মেট্ৰিক্স দিয়া হৈছে এইটো ধৰি লৈছোঁ এ, এ মই ধৰি লৈছোঁ এইটো, এতিয়া আছে টু মাইনাছ ওৱান থ্ৰী, ঠিক আছে। এতিয়া তুমি কি কৰিবা, আমাক লাগে চিমেট্ৰিক মেট্ৰিক্স আৰু এটা লাগে স্কিউ চিমেট্ৰিক মেট্ৰিক্স। তো তোমালোকৰ নোট দিয়া হৈছিলে, নোটছত এইটো পাইছিলা তুমি যে যদি আমি এ প্লাছ এ ট্ৰেন্সপ'জ ধৰোঁ তেতিয়া এইটো এইটো মেট্ৰিক্স অলৱেজ চিমেট্ৰিক হয়, আৰু তাৰ লগত যদি মই হাফ মাল্টিপ্লাই কৰোঁ, তাৰমানে হাফ মানে কে বুজাইছে কনষ্টেণ্ট টাৰ্ম, যদি মাল্টিপ্লাই কৰোঁ তথাপি এইটো চিমেট্ৰিক হয়। তো আমি ইয়াতে কি কৰিলোঁ যে পি ধৰি লৈছোঁ, লেট পি ইজ ইকুৱেল টু ইমান, এণ্ড কিউ মই ধৰি ল'লোঁ যে হাফ অফ এ মাইনাছ এ ট্ৰেন্সপ'জ, এইটো ধৰি লৈছোঁ। ধৰাৰ কাৰণ কি, পিটো চিমেট্ৰিক হয়, কিউটো স্কিউ চিমেট্ৰিক হয়, এইটো আমি নোটছৰ পৰা পাইছোঁ, লাষ্ট ক্লাছত যদি নোটছ আছিল তাতে পাইছিলা। তো ইয়াতে পি উলিয়ালে আমি চিমেট্ৰিক মেট্ৰিক্স পাই যাম, কিউ উলিয়ালে আমি স্কিউ চিমেট্ৰিক মেট্ৰিক্সটো পাই যাম। তো তাৰে পৰাই আমি ক'ব পাৰোঁ যে চিমেট্ৰিক আৰু স্কিউ চিমেট্ৰিক এই দুটাৰ এড কৰি এ পাম, এইটো আমি প্ৰুভ হৈ যাব। তো পি মেট্ৰিক্সটো উলিয়াই দিওঁ, তো পি মেট্ৰিক্স উলিয়াব লাগিলে কি কৰিব লাগিব, এ লগত এ ট্ৰেন্সপ'জ এড কৰিব লাগিব। তো এ মেট্ৰিক্স লিখি দিওঁ, ছিক্স মাইনাছ টু প্লাছ টু মাইনাছ টু থ্ৰী মাইনাছ ওৱান টু মাইনাছ ওৱান থ্ৰী, ইয়াৰ লগত এড হ'ব কি হৈছে ট্ৰেন্সপ'জ, হয় না, এ ট্ৰেন্সপ'জ। তো ট্ৰেন্সপ'জ কৰি চোৱা, ইয়াতে তোমাৰ ট্ৰেন্সপ'জ কৰি দিলে তুমি পাবা ছিক্স মাইনাছ টু প্লাছ টু, হয়, মাইনাছ টু থ্ৰী মাইনাছ ওৱান, আৰু এইটো হ'ব তোমাৰ টু মাইনাছ ওৱান থ্ৰী। এতিয়া তুমি এড কৰি চোৱা, এইটো এড কৰিলে পাবা, এড কৰিলে ছিক্স প্লাছ ছিক্স টুৱেল্ভ, অহ এইটো তোমাৰ হৈ আছে মাইনাছ ফ'ৰ, হয় না, মাইনাছ টু মাইনাছ ফ'ৰ, এইটো হৈছে প্লাছ ফ'ৰ, এইটো মাইনাছ ফ'ৰ, থ্ৰী প্লাছ থ্ৰী ছিক্স, মাইনাছ ওৱান মাইনাছ টু, এইটো হৈ আছে তোমাৰ ফ'ৰ, আৰু এইটো হৈ আছে মাইনাছ ওৱান মাইনাছ ওৱান মাইনাছ টু, আৰু থ্ৰী প্লাছ থ্ৰী ছিক্স। এতিয়া হাফ যদি আমি মাল্টিপ্লাই কৰি দিওঁ, এই সন্মুখত যিটো হাফ আছে এই হাফটো যদি ভিতৰত সোমাই দিওঁ, তেতিয়া হ'ব ছিক্স মাইনাছ টু প্লাছ টু, এইটো হ'ব তোমাৰ মাইনাছ টু, এইটো হ'ব তোমাৰ থ্ৰী, এইটো হ'ব মাইনাছ ওৱান, টু মাইনাছ ওৱান থ্ৰী, এইটো হ'ল পি মেট্ৰিক্স। আমি প্ৰথমতে পি মেট্ৰিক্সটো উলিয়ালোঁ। এতিয়া আমি কৰিম কি, পি ট্ৰেন্সপ'জ কৰি চাওঁ যে এইটো চিমেট্ৰিক হ'ল নেকি, এইটো চিমেট্ৰিক হৈ আছে, তুমি লক্ষ্য কৰি চোৱা, মাইনাছ টু মাইনাছ টু, টু টু, মাইনাছ ওৱান মাইনাছ ওৱান, চিমেট্ৰিক হৈয়ে আছে। চ' আমি ইয়াতে ক'ব পাৰোঁ যে পি ট্ৰেন্সপ'জ উলিয়াওঁ, তেতিয়া ছেম আহিব, ছেম এইটোৱেই আহিব, হয় না, চিমেট্ৰিক হৈ আছে যিহেতু, ট্ৰেন্সপ'জ কৰি আছোঁ মই, এইটো ট্ৰেন্সপ'জ কৰি দিলোঁ, তো লক্ষ্য কৰিলোঁ যে এইটো পি এ হয়, তাৰমানে আমি ক'ব পাৰোঁ দেয়াৰ ফৰ পি ইজ চিমেট্ৰিক, পি হ'ল সমমিত মৌলক অক্ষ, পি হৈ গ'ল। এতিয়া আমি কৰিব লাগিব কিউ, হয় না, এতিয়া কিউ কৰিব লাগিব। তো কিউ তুমি চাবা, কিউটো লক্ষ্য কৰা, কিউ হৈ আছে কি, হাফ অফ এ মাইনাছ এ ট্ৰেন্সপ'জ, ছেম হয়, পিন নিচিনাই, হয় না, কেৱল হাফ অফ এ মাইনাছ এ ট্ৰেন্সপ'জ কৰিব লাগে। তো ছেম এইখিনি কৰিব লাগিব যিখিনি কৰিলোঁ, কেৱল এই মাজত যিটো প্লাছ আছে সেইটো প্লাছ নহয় মাইনাছ হ'ব। তো তোমালোকে ইয়াৰ পিছত কৰা, মই ইয়াতে কৰি দিওঁ, মই ইয়াতে কৰি দিওঁ, এইটো তোমাৰ মাইনাছ হ'ব, হয় না, তো মাইনাছ হ'লে ইয়াতে অলপ চেঞ্জ হ'ব, হয়, ৰ'বা মই ইয়াতে কৰি দি আছোঁ, হা, তো চাবা এতিয়া তোমাৰ আছে কিউ, কিউ আছে ইয়াতে, হা, তো ইয়াতে তোমাৰ মাইনাছ, তো চোৱা মাইনাছ কৰিম, এ মাইনাছ এ ট্ৰেন্সপ'জ, ছিক্স মাইনাছ ছিক্স জিৰ', মাইনাছ টু মাইনাছ মাইনাছ টু জিৰ', টু মাইনাছ টু জিৰ', চোৱা গোটেইকেইটাই জিৰ' হ'ব, লক্ষ্য কৰি চোৱা, গোটেইকেইটাই জিৰ' হ'ল। তো হাফ মাল্টিপ্লাই কৰি দিলে জিৰ' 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 জিৰ',
এটা হল জিরো ম্যাট্রিক্স, হ্যাঁ না? তো যদি জিরো ম্যাট্রিক্স হয়ে গেল কিউ, কিউটো যদি জিরো ম্যাট্রিক্স হল, তুমি তো কিউ অক এদের লিখব পারিবা, কিউ অক তোমার যদি কি ট্রান্সপোজ ইকুয়াল টু, এটা তুমি লিখব পারিবা না, এটা তোমার মাইনাস কমন যদি লওয়া গোটাটা তো জিরো লিখিব পারিবাই। তার মানে জিরো ম্যাট্রিক্সবিলাক কি হয়, তোমার সিমেট্রিকও হয় স্কিউ সিমেট্রিকও হয়। তো আমি তো অলরেডি সিমেট্রিক তো প্রুফ করিছোঁয়ে, আমার এতিয়া লাগে কি স্কিউ সিমেট্রিক, তো আমি এটা স্কিউ সিমেট্রিক বলে কব পারো, সিমেট্রিকও কব পারো, কিন্তু আমার সিমেট্রিক না লাগে তো, আমি সিমেট্রিক অলরেডি পাই গেল। তো ইয়াতে তোমার হয়ে আছে মাইনাস কিউ, হ্যাঁ না? কিউ ট্রান্সপোজ করলে মাইনাস কিউ লিখব পারো, তো মাইনাস কিউ যদি হয়ে আছে তার মানে কি কিউটো হল স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স। জিরো ম্যাট্রিক্সবোর স্কিউ সিমেট্রিক্সও হয় সিমেট্রিক্সও হয় সিমেট্রিকও হয়, কিন্তু তোমার ইয়াতে দেখব লাগে কি অলরেডি সিমেট্রিক দেখাইছো, আমাক দেখব লাগে স্কিউ সিমেট্রিক। তো আমি কিউক স্কিউ সিমেট্রিক বলে কই আছো, যাতে আমার যে তোমার কুয়েশনটা আছে কুয়েশন যাতে মিলিব পারো। সো এতে কব পারো দেয়ার ফর কিউ ইজ স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স, স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স, হ্যাঁ না? তো কিউ কিউটো হল স্কিউ সিমেট্রিক ম্যাট্রিক্স হয়ে গেল, ঠিক আছে? এতিয়া লাস্ট আমার একটা পার্ট করব লাগিব, যে পি তো সিমেট্রিক পালো, কিউ টু স্কিউ সিমেট্রিক পালো, কিন্তু পি আর কিউ অ্যাড করলে আমার যেটা গিভেন ম্যাট্রিক্স সেটা হয় না নাই চেক করব লাগিব। এই দুটো ম্যাট্রিক্স যে পালো, এই দুটো ম্যাট্রিক্স অ্যাড করলে আমার যেটা গিভেন ম্যাট্রিক্স মিলিব লাগিব এটো। তো কিউ ম্যাট্রিক্সটো হয়েছে জিরো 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 গোটেকেটাই জিরো, আর পি ম্যাট্রিক্সটো আমি পালো, পি ম্যাট্রিক্সটো পালো সিক্স মাইনাস টু প্লাস টু মাইনাস টু থ্রি মাইনাস ওয়ান টু মাইনাস ওয়ান থ্রি, অ্যাড করি চা, অ্যাড করলে হয়ে আছে সিক্স মাইনাস টু প্লাস টু মাইনাস টু থ্রি মাইনাস ওয়ান টু মাইনাস ওয়ান থ্রি। এটা তুমি লক্ষ্য করি চা, এই যেটা ম্যাট্রিক্স পালো আর যে তোমার গিভেন ম্যাট্রিক্স আসলে চা গিভেন ম্যাট্রিক্স, এটা গিভেন ম্যাট্রিক্স সিক্স মাইনাস টু প্লাস টু চা এইটাই পাইছো, সিক্স মাইনাস টু প্লাস সেটাই পাইছো না? তো গিভেন ম্যাট্রিক্সের লগত মিলি গেল, তাৰমানে এইটো আমি লিখব পাৰো এ। সো আমি ইয়াতে লাস্টত আমি কি কব পাৰো, যে এ যিটো গিভেন ম্যাট্রিক্স আছিলে এ ম্যাট্রিক্সটো হৈ আছে পি প্লাস কিউ, ইয়াতে পি হৈ আছে সিমেট্রিক, কিউ হৈ আছে স্কিউ সিমেট্রিক। তো আমাৰ যিটো কুৱেশ্যন আছিলে যে এক্সপ্রেস দ্য ফলোয়িং ম্যাট্রাইসেস এজ দ্য সাম অফ সিমেট্রিক এন্ড স্কিউ সিমেট্রিক, তো আমি পাই গেলো না সাম হিসাবত, আর পি টু সিমেট্রিক কিউ টু স্কিউ সিমেট্রিক, তো আমার এটা প্রুভ হৈ গেল, ঠিক আছে? এইখানে নোটস তোমালোকে পাই যাবা, টেলিগ্রাম গ্রুপত পাই যাবা, নোটসখিনি ধুনীয়াকৈ লিখি দিয়া আছে, মই কেৱল ইয়াতে বুজাই যাই আছোঁ, হ্যাঁ, কেৱল মেথডটোহে দেখাই যাই আছোঁ, হ'ব? বহুত ইম্পৰ্টেণ্ট হয় কিন্তু, হ্যাঁ, এইটো তোমাৰ অলৰেডি 2018ৰ এটা কুৱেশ্যন আহিছিল, এই কুৱেশ্যনটো 2018ত আহিছিল, এইটো অহা নাই, ভিতৰত নাম্বাৰকেইটা বেলেগ দিছিলে, এক্সাম্পলৰ কুৱেশ্যন দিছিলে, কিন্তু টাইপটো চেম হয়, মেথডটো চেম হয়। নেক্সট হ'ব, নেক্সট কৈছে ইফ এ এণ্ড বি আৰ চিমেট্ৰিক মেট্ৰাইচেছ অফ দ্য চেম অৰ্ডাৰ দেন এ বি মাইনাছ বি এ কি হ'ব। এইটো অলৰেডি মই নোটছ হিচাপত দিয়া হৈছিল না, যেতিয়া মই নোটছ দিছিলোঁ লাষ্ট ক্লাছত তেতিয়া দিয়া হৈছিল। তো এ ট্ৰান্সপোজ কৰিলে এ, বি ট্ৰান্সপোজ কৰিলে বি, কিয় হ'ল? কাৰণ আমাৰ কুৱেশ্যন কৈ দিছে চিমেট্ৰিক, চিমেট্ৰিকৰ ডেফিনেশ্যন মতে এইটো আহি গ'ল। এতিয়া আমাক চাব দিছে এ বি মাইনাছ বি এটো কি হয়, এ বি মাইনাছ বি এ এই মেট্ৰিক্সটো কি হয়, চিমেট্ৰিক হয় নে স্কিউ চিমেট্ৰিক হয়? তো তুমি ইয়াতে কৰিবা কি ট্ৰান্সপোজ কৰি চোৱা কি আহে। তো ট্ৰান্সপোজ কৰি দিলে এ বি হোল ট্ৰান্সপোজ মাইনাছ বি এ হোল ট্ৰান্সপোজ হয়, তেতিয়াহ'লে আমি কি ক'ব পাৰোঁ যে বি ট্ৰান্সপোজ এ ট্ৰান্সপোজ, আৰু এইটো হ'ব এ ট্ৰান্সপোজ বি ট্ৰান্সপোজ, উল্টা কৰি লিখিব লাগে। তো এইটো হ'ব বি, সেইটো হ'ব এ, আৰু এইটো হ'ব তোমাৰ এ, এইটো হ'ব বি। এতিয়া তুমি যে মাইনাছ কমন লোৱা তেতিয়াহ'লে এ বি মাইনাছ বি এ, চোৱা এতিয়া এ বি মাইনাছ বি এ হোল ট্ৰান্সপোজ কৰিছিলোঁ, আমি কি বোলে মাইনাছ এ বি মাইনাছ বি এ, ডেট মিনছ এ বি মাইনাছ বি এ স্কিউ চিমেট্ৰিক, স্কিউ চিমেট্ৰিক বিষম সমবিত। তো এইটো আমাৰ প্ৰুফ হৈ গ'ল, তাৰমানে আমাৰ কি হ'ল অপশ্যন এ কারেক্ট হয়ে গেল, ঠিক আছে? নেক্সট নেক্সট কে আছে এ দিয়া আছে, এ প্লাস এ ট্রান্সপোজটো দিয়া আছে আই আইডেন্টিটি ম্যাট্রিক্স, দেন ফাইন্ড দ্য ভ্যালু অফ আলফা। তো ইয়াতে কৈছে তোমার ভ্যালু অফ আলফা হে কৈছে কেবল। তো ইয়াতে তোমার দিয়া আছে এ প্লাস এ ট্রান্সপোজ ইজ ইকুয়াল টু আই, আই মিন্স আইডেন্টিটি ম্যাট্রিক্স। তো তুমি ইয়াতে আই এ বহাবা, ইয়াতে বহাবা এ ট্রান্সপোজ, আর ইয়াতে বহাবা তুমি আইডেন্টিটি ম্যাট্রিক্স। তো ইয়াতে তোমার হয়ে আছে কস আলফা, এতে আছে মাইনাস সাইন আলফা, এতে আছে সাইন আলফা, আর এতে আছে কস আলফা। তো ইয়াক ট্রান্সপোজ করে চা, ট্রান্সপোজ করলে কস আলফা এটা হবো সাইন আলফা, এটা তোমার হবো মাইনাস সাইন আলফা, আর এটা তোমার হবো কস আলফা। এতিয়া তুমি লক্ষ্য করো ইয়াতে তোমার এটার অর্ডার টু বাই টু, ইয়ার অর্ডার টু বাই টু, গতিকে যেটা আইডেন্টিটি ম্যাট্রিক্স হবো তার অর্ডারও টু বাই টুয়ে হবো, তার মানে ওয়ান জিরো জিরো ওয়ান হবো।
এটা লেফট সাইড তুমি এড করে চা, এড করলে হব টু কস আলফা, এটা তোমার জিরো হয়ে যাব, এটা জিরো, এটা তোমার হয়ে আছে কস আলফা ইজ ইকুয়াল টু হয়ে আছে 1001। এটা কম্পেয়ার করা, কম্পেয়ার করলে হয়ে আছে টু কস আলফা ইজ ইকুয়াল টু ওয়ান, দ্যাট মিন্স কস আলফা ইজ ইকুয়াল টু হাফ, অ্যান্ড হাফ হলে কস পাই বাই থ্রি, তার মানে কস 60 ডিগ্রি। তো কস 60 ডিগ্রি হলে আলফা ইজ ইকুয়াল টু টুয়াইস এন পাই প্লাস মাইনাস পাই বাই থ্রি। এটা হয়, এটা কোয়া হয় জেনারেল সলিউশন, এটা হল জেনারেল সলিউশন। কিন্তু আমার কুয়েশন কি কইছে, জেনারেল কোয়া নাই, অনলি কইছে ফাইন্ড দ্য ভ্যালু অফ আলফা। তো ফাইন্ড দ্য ভ্যালু অফ আলফা কই আছে, তুমি কি করিবা, ইয়াতে তোমার এনর ঠাই জিরো বাই দিলে হল, তার মানে এটাই হে ভ্যালু লাগে, অনলি এটা ভ্যালু লাগে পাই বাই থ্রি। তো ডাইরেক্ট কম্পেয়ার করে করবো পারবা তুমি, এই যে এই যেটা লাইন আছে এই লাইনত তুমি ডাইরেক্ট কম্পেয়ার করি কব পারিবা যে আলফা ইকুয়াল টু পাই বাই থ্রি। কিন্তু কেতিয়াবা কুয়েশনত সুধি সুধে এনেকুৱা হয় যে ফাইন্ড দ্য জেনারেল ভ্যালু অফ আলফা, তো জেনারেল ভ্যালু ক'লে তোমাৰ এইখিনিহে এনসার হ'ব, আর যদি ডাইরেক্ট আলফা হে কয় তেতিয়া অনলি পাই বাই থ্রি এনসার। ঠিক আছে, তো এইখিনি আছিল তোমার 3.3 এক্সারসাইজর, 12টা কুয়েশন আইছিল আছে, তো এই 12টা ধরে মই দেখাই দিলো। তো এতিয়া লাস্ট এক্সারসাইজটো রয়ে আছে 3.4, যেটো অলপ থিওরি আছে, থিওরিটো কৰিব লাগিব। তো নেক্সট ক্লাসত আমি 3.4ৰ থিওরিখিনি কৰি যাম, তারপর আমি 3.4ৰ এক্সারসাইজ কৰি যাম। ঠিক আছে, ডেইলি 8টা বজাত ভিডিওবোৰ পাই থাকিবা, হ'ব, আৰু নোটছবিলাক ডাউনলোড কৰি ল'বা। থ্যাংক ইউ।